আসসালামু আলাইকুম। শান্তা কুকিং স্টুডিও থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ফারজানা শান্তা। আজ আপনাদের জন্য আমি একটি নতুন আচার নিয়ে এসেছি। আচারটি হলো রসুনের আচার। কেউ হয়তো বা এখন পর্যন্ত বাসায় বা বাড়িতে অনেকেই তৈরি করতে পারেননি, তো আমার রেসিপিটি ফলো করলে অবশ্যই তৈরি করতে পারবেন। চলুন তাহলে আমরা দেখে নিই রসুনের আচার তৈরি করতে কি কি লাগবে। 250 গ্রাম রসুন লাগবে। রসুন পুষ্টিগুণে ভরপুর থাকলেও আমরা কাঁচা রসুন তেমন খেতে পারি না, তার জন্য আচার তৈরি করে রাখলেও অনেকটাই খাওয়া যাবে। সরিষা বাটা 1 টেবিল চামচ, আস্ত পাঁচফোড়ন 1 টেবিল চামচ, গুঁড়া পাঁচফোড়ন 1 টেবিল চামচ, চিনি 1 কাপ, সরিষার তেল 1 কাপ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1টি তেজপাতা, 4-5টে শুকনা টালা কাঁচা, 1টি তেজপাতা, 4-5টে শুকনা মরিচ, লবণ পরিমাণ মতো, পাকা তেঁতুল 50 গ্রাম। তেঁতুল গুলানোর জন্য আমি 1 কাপ পানি গরম করে নিয়েছি। পানিটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পানিটাকে দিয়ে তেঁতুলের রস তৈরি করব। এভাবে চটকিয়ে ভালো করে চটকিয়ে নিতে হবে। এভাবে ভালো করে পানিটার সাথে মিশিয়ে নিব। তেঁতুলের রস বের করব আর বিচিটাকে আলাদা করে নেব। মনে হচ্ছে হয়ে গেছে। এখন আমি এভাবে ভালো করে চিপে ফেলে দেব। হয়ে গেছে আমাদের তেঁতুলের রস বের হয়ে গেছে। এখন চলুন আমরা আচার তৈরি করার পর্যায়ে চলে যাই। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানটি গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে 1 কাপ সরিষার তেল দিয়ে দিব। আস্ত পাঁচফোড়ন তেলের মধ্যে তেলটা গরম হওয়ার ওয়েট করি। তেলটা গরম হয়ে এসেছে। এর মধ্যে
তেজপাতা ভালো করে মিশিয়ে নেব। আমি রসুনগুলো দিয়ে দিব। ভালো করে এভাবে নেড়ে মিশিয়ে দিই। আচার মানে ভালো করে নাড়তে হবে, নাড়া না রাখলে আচার অনেক সময় পুড়ে যায়। এভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে গলিয়ে দিতে হবে। জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, রসুনটা একটু সিদ্ধ হওয়ার জন্য। 2-3 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটাকে রেখে দিব। ভালো করে আবার নেড়ে চেড়ে দিব। কিছুটা হয়ে আসলে রসুন আমরা যে মশলাটা মধ্যে ভালো করে এভাবে নেড়ে চেড়ে আবার এখন আবার 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিই। আমি ঢাকনাটি উঠিয়ে আবার দেখবো। এখন আমি এর মধ্যে শুকনো মরিচ দিয়ে দিব। আচারটা প্রায় হয়ে এসেছে, দেখুন আচারের কালারটাও অনেক সুন্দর হয়েছে, মশলাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতেও অনেক মজা হবে। এখন আমি পুরা পাঁচফোড়নগুলো দিয়ে দিব, এভাবে ছিটিয়ে দিব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব। আমাদের আচারটি হয়ে এসেছে, এখন আমি চুলাটা নিভিয়ে দিব। তৈরি হয়ে গেছে আমাদের মজাদার রসুনের আচার। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা আমার রেসিপিটি দেখে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমি আশা করি ভালো হবে। এই আচার সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব।
আরও মজার মজার সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।